আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব, যেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি এমন কিছু কিছু রিংটোন আপনার ফোনে সেট করতে পারবেন, যেই রিংটোনগুলো যদি অন্য কেউ জানে তাহলে সবাই অবাক হয়ে যাবে, সবাই বলতে বাধ্য হবে যে আপনি কিভাবে এই রিংটোনগুলো আপনার ফোনে সেট করেছেন। তো বন্ধুগণ, সবাই আপনাকে গুরু ডাকবে এবং এই বিষয়টি আপনার কাছে শিখতে বাধ্য হবে। তো আপনি চাইলে তাদেরকে শেখাতে পারবেন এবং না চাইলে তাদেরকে শেখাবেন না, আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যদি এই রিংটোনগুলো আপনার ফোনে সেট করতে চান এবং এই বিষয়টি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে অলে প্রেস করে দিবেন। বন্ধুগণ, এই দারুণ রিংটোনগুলো আপনার ফোনে সেট করার জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা একদম সহজ। কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন সেটি ভিডিওর শেষে দেখিয়ে দেব। এখন দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর কিভাবে আপনারা এই রিংটোনগুলো আপনার ফোনে সেট আপ করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর যদি কোনো অ্যাড আসে তাহলে অবশ্যই উপরের ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটি কেটে দিবেন। তারপর আপনারা অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস দেখতে পাচ্ছেন, নিচে রয়েছে রিংটোনস। আপনি এই রিংটোনসের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে একটি ডিসক্লেইমার দেওয়া রয়েছে, আপনি অবশ্যই এখান থেকে এগুলো পড়ে নিয়ে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর যদি অ্যালাউ পারমিশন চায় তাহলে অবশ্যই অ্যালাউ পারমিশনটি দিয়ে দেবেন এবং দেখতে পাচ্ছেন পারমিশন রিকোয়ার্ড, এখানে ক্লিক করে আপনারা ওকে দিয়ে দেবেন। তারপর অবশ্যই অ্যাপ্লিকেশনটির অ্যালাউ মডিফাই সিস্টেম সেটিংস এখানে ক্লিক করে অ্যালাউ পারমিশনটি দিয়ে দেবেন। তারপর একটি ব্যাক দিবেন। বন্ধুগণ, তারপর এখানে আপনারা অনেকগুলো রিংটোন দেখতে পাচ্ছেন। এখানে রিংটোনের ক্যাটাগরি রয়েছে ক্লাসিক, স্যাড, সুইট, শর্ট, নিউ। তো এখান থেকে আপনার যেই ক্যাটাগরি লাগবে, যেই ক্যাটাগরি পছন্দ সেই ক্যাটাগরির উপর ক্লিক করবেন। তো এখান থেকে আমি স্যাড ক্যাটাগরিতে ক্লিক করে এখান থেকে একটি স্যাড মিউজিক বা রিংটোন আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি হার্ট টাচিং মিউজিক এটিতে ক্লিক করলাম। তো এখানে আরও অনেক সেট বা দুঃখের রিংটোন রয়েছে। চাইলে আপনারা এখান থেকে সুইট এখানে ক্লিক করে এখান থেকে আপনারা যত সব লাভ এবং সুইট রিংটোনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যেই রিংটোনটি ভালো লাগে আপনি অবশ্যই সেই রিংটোনটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর বন্ধুগণ, রিংটোনটি সিলেক্ট করার পর আপনি রিংটোনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে। এখানে রয়েছে রিংটোন, আপনি চাইলে এটি রিংটোন হিসেবে সেট করতে পারবেন। তারপর আপনি চাইলে এটিকে অ্যালার্ম হিসেবে সেট করতে পারবেন। তারপর আপনি চাইলে এটিকে নোটিফিকেশন আকারে সেট করতে পারবেন। আপনার ফোনে যদি কোনো প্রকার নোটিফিকেশন আসে তাহলে এই রিংটোনটি বেজে উঠবে। তারপর রয়েছে কন্ট্যাক্ট, আপনি চাইলে এটিকে কন্ট্যাক্ট হিসেবেও সেট করতে পারবেন এবং রয়েছে শেয়ার, আপনি চাইলে আপনার বন্ধু বান্ধবদের মাঝে এটি শেয়ার করতে পারবেন। তো যাই হোক, এটি আমি আমার ফোনে রিংটোন হিসেবে সেট করে দেখাবো। এর জন্য এই রিংটোনের উপর ক্লিক করলাম। রিংটোনে ক্লিক করার সাথে সাথেই এটি রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। তারপর আপনি মাঝখানে কেটে দিয়ে বেরিয়ে যাবেন এবং আপনার ফোনে যদি এখন থেকে নিয়ে কেউ কল করে তাহলে এই রিংটোনটি বেজে উঠবে এবং সবাই হা করে তাকিয়ে থাকবে এবং আপনার কাছে জানতে বাধ্য হবে যে আপনি কিভাবে কোন অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এই কাজটি করেছেন। তো বন্ধুগণ, এখানে কিন্তু অনেক ভালো রিংটোন রয়েছে। এই রিংটোনগুলো আমার ভালো লাগে, বিশেষ করে এখানে সুইটের ভেতর যে রিংটোনগুলো রয়েছে এগুলো আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন হচ্ছে এই অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনার ফোনে ডাউনলোড করবেন। এটি ডাউনলোড করা একদম সহজ। এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরের সার্চ বক্সে সার্চ করবেন রোমান্টিক রিংটোন। আপনি যদি রোমান্টিক রিংটোন লিখে সার্চ করেন তাহলে সবার উপরে আপনারা এরকম ইন্টারফেসের একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অবশ্যই আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে তারপর ওপেন করবেন, তাহলে হয়ে যাবে। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব সহজেই বিভিন্ন ধরনের রিংটোন সেট করতে পারবেন। তো আশা করছি এই বিষয়টি আপনাদের অনেক ভালো লেগেছে।